তুমি থাইকা গেলেও পারতা, যদিও লাইফে তেমন কোনো চেঞ্জ আসে নাই, শুধু দাঁড়াইতে হয় না তোমার বারান্দার ঠিক নিচে। চায়ের দোকানদার এখনো অবাক হইয়া জিগায়, কিরে বিড়ির লগে তুইও পুড়স, তুমি থাইকা গেলে হয়তো এইসব হইতো না, আমিও একটা চাকরি খুঁজা নিতাম, সকালে বাইর হইলে সন্ধ্যায় বাড়ি ফিরতাম, তখন হয়তো আমার এই ভালোবাসতা, এখন যেমন বাসো অন্য কাউরে। তুমি থাইকা গেলে ঢাকা শহরে আমি জাদুর শহর ভাবতাম, ঘন্টা খানেকের জামে দোতলা বাসে, তোমার আমার গল্প শুই না যেই লোক বিরক্ত হইতো, সেই লোক হয়তো এখনো খোঁজে আমার ঘরে, বিরক্ত হতে চাই তারে বিরক্ত হইতে দিবা। তুমি থাইকা গেলে আমরাও সেন্ট মার্টিন যাইতাম, সমুদ্রে বাসতাম, রোদে ঘুরতাম, দেখতাম দেখতাম তোমার ডানা গজাইছে, তুমি উঠতেছ না, এসব কিছুই হইল না, ঢাকায় আগের মতোই জ্যাম আছে, বাসের সিটগুলা এখনো খালি থাকে, শুধু তুমি আর আমি সেখানে নাই, তোমার বারান্দার নিচে এখনো শেওলা জৈমা থাকে, পইড়া থাকে বাদামের ন্যাংরা খোসা, উড়া যায় মানুষের বিড়ির দোয়া, শুধু আমি যাইয়া দাঁড়াই না। তুমি থাইকা গেলে আমিও একটা বাসা নিতাম, ঘরে উঠতাম হাউস বিল্ডিং এর পুরান ফার্নিচার, একটা টিক টিক করা দেওয়াল গড়ি, তুমি এসব করতে দিলা না, আমার পয়সা বাঁচাইলা, আমি হালার জানবারও পারলাম না, তুমি আমার এত ভালোবাসতা, হ আমি হালার জানবারও পারলাম না, তুমি আমার এত ভালোবাসতা।